বাসা এটা দেখেই বোঝা যাচ্ছে। মানে বেসিক্যালি ওরা যেভাবে বাসা বানায় খুব শক্তপোক্ত করে বানায়, অনেকটা অনেকটা ঠিক থাকে সেটা, কিন্তু এটা তো একটা পাতলা পলকা, মানে ডিমটা যেন গলে যাবে নিচ থেকে এরকম মনে হচ্ছে দেখে বাসাটা। পুরো আকাশ কালো হয়ে এসছে না? আর আমার ভয় লাগছে। ইস, এই দেখো কি সাংঘাতিক অবস্থা, ডিমটা তো পুরো হাওয়া দিচ্ছে। না না, পড়েনি এখনো পড়েনি। দেখো কি অবস্থায় আছে, এই যে এখনো আছে। পাখিটা কোথায়? পাখিটা কোথায় কে জানে। এই ডিমের অবস্থা তো এখন খুব একটা ভালো নেই। ঠিক যে জিনিসটা ভয় পাচ্ছিলাম, যে বৃষ্টি শুরু হয়ে গেলে এই যে পাখির বাসাটা, এই পাখির বাসাটা বিশাল বড় এফেক্ট করবে। ডিমটা আছে খুব কাঁচা অবস্থায়, কারণ এটা আজকে মাত্র ডিমটা ও পেরেছে, মানে হয়তো রাতে পেরেছে। ও ওইটা, হ্যাঁ ঘরের মধ্যে টিকে আছে। এই দুরবস্থার মধ্যে ও আটকে গেছে কোথাও মনে হয়। এখনো টিকে আছে। এখন বাজে রাত ঠিক 2:12, আর একটা বিরাট সাংঘাতিক একটা ঝড় উঠেছে। আর আমার মনে হয় না যে পাখির বাসাটা এই ঝড়টাকে স্ট্যান্ড করতে পারবে, ঠিক জানি না। এই লাইটটা দিয়ে আমরা এখন দেখুন কি বিরাট সাংঘাতিক রকমের ঝড়। এই ঝড়ের মধ্যে পাখির বাসাটা দেখতে পাচ্ছি না। আর কোথায় দেখতে পাচ্ছি? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই দেখতে পাচ্ছেন এই সাংঘাতিক ঝড়ের মধ্যে এখন অব্দি ডিমটা আছে বেঁচে। এটা ধরো না, ডিমটা এখন প্রকৃতির সাথে লড়াই করে টিকে আছে। টিকে থাকতে পারবে। পারবে। কিন্তু এটা একটু সাংঘাতিক একটা বৃষ্টি, সাংঘাতিক একটা ঝড় উঠেছে। যাই হোক, সকালে কী হয় আপনাদের দেখাবো। যেরকম ভাবে এখনো কিন্তু ডিমটা অক্ষত রয়েছে। ওই যে পাখিটা যেটা বসে আছে, এই পাখিটাই কি? আমি এই গাছটার কাছে যাচ্ছি, আমি নিচে নেমে এসেছি। এখন নিচ থেকে এই ডিমটা দেখা যাচ্ছে এখনো কিভাবে অক্ষত অবস্থায় ডিমটা রয়েছে। এই ঝড়ের পরিস্থিতির মধ্যে যদি কেউ বাঁচিয়ে থাকে, সেটা একমাত্র ঈশ্বর। এটা কিসের ডিম সেটা আমি এখনো জানি না, কাক না শালিক না কিসের, যদিও তো দেখা যাক। ডিমটা যখন ফুটবে মনে হবে, তখন হয়তো পাখিটা নিশ্চয়ই আসবে। মানে এইভাবে এই বাসাতে এই অ্যাডভার্স সিচুয়েশনে যদি এটা সার্ভাইভ করে থাকে, আমাদের সামনে থাকে, আমরা পরবর্তী ব্লগেও আপনাদেরকে এটার আপডেট দিতে থাকবো। এবং আমি অপেক্ষা করছি কবে এই ডিম ফুটে এই একটা ছোট্ট পাখি আমরা দেখতে পাবো। তো যাই হোক, সঙ্গে থাকবেন ময় ব্লগস। দেখা হচ্ছে আরেকটা পর্বে।